আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ স্বপ্নিল ফ্রম আনবক্স ট্রিকার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আপনাদের জন্য ওয়েব ফানের একটি TWS ইয়ারবাড নিয়ে এসেছি, যেটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটি TWS ইয়ারবাড অ্যান্ড দ্য মডেল ইজ ওয়েব ফান রক। এটার ভিডিও আনতে আমরা অনেকটাই লেট করে ফেলেছি বিকজ আমরা ফার্স্টে যে ইউনিটটি পেয়েছিলাম ওইটা একটু ফল্টি ছিল, যার কারণে ওয়েব ফান আবার এটা আমাদের কাছে সেন্ড করেছে। আর এটা আমি বেশ কিছুদিন থেকে ইউজ করতেছি, অলমোস্ট এক মাসের উপরে। তো সম্পূর্ণ একটি ডিটেলস আপনাদেরকে আইডিয়া দিব ওয়েব ফান রক নিয়ে। এইটার গেমিং টেস্ট, লেটেন্সি টেস্ট, মাইক্রোফোন কোয়ালিটি, ইচ অ্যান্ড এভরিথিং আমরা চেক করব। নট অনলি দিস, তার আমাদের কাছে ওয়েব ফান স্টারের নতুন ভার্সনটাও পাঠিয়েছে, ম্যাট কালারের যে ভার্সনটা সম্পূর্ণ নিউলি ডিজাইন করেছে ওয়েব ফান স্টার। আপনারা চাইলে ওয়েব ফান স্টার পারচেজ করতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো লেটস ব্যাক টু দ্য টপিক। এইটার প্রাইস আপনারা 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন বাংলাদেশে। আমি পারচেজের লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ডোন্ট ফরগেট টু চেক দেম আউট। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। ওকে, সো এই হচ্ছে আমাদের ওয়েবফান রকের প্যাকেজিংটা বেশ সিম্পল, ওয়েবফানের অন্যান্য ইয়ারবাডের মতোই। এখানে উপরে লিখেই রয়েছে সুপার বেস, সো আপনারা বুঝতেই পারছেন অলরেডি। আনপ্যাক করে ফার্স্টেই পাচ্ছি আমাদের ওয়েবফান রক চার্জিং কেসটি, দেন তার নিচের কম্পার্টমেন্টে টাইপ সি চার্জিং কেবল, অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট ইউজার ম্যানুয়াল। সো এই হচ্ছে আমাদের ওয়েবফান রকের চার্জিং কেসটির ডিজাইন এক্স্যাক্টলি আগের ওয়েবফান স্টারের মতো, এক্স্যাক্টলি সেম। সামনে ওয়েবফানের ব্র্যান্ডিং সহ রয়েছে একটি টাইনি এলইডি ইন্ডিকেটর, নিচের দিকে রয়েছে চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট। প্লাস্টিকের কোয়ালিটি প্রাইস অনুযায়ী ডিসেন্ট। চার্জিং কেসটি হচ্ছে ফুললি গ্লসি ফিনিশ, যার কারণে খুবই ইজিলি এইটাতে স্ক্র্যাচ পড়ে যেতে পারে, সো বেশ কেয়ারফুলি এইটা ইউজ করবেন। এইটার ডাইমেনশন আমার কাছে বেশ ভালোই লেগেছে, হাতের মুঠোয় খুবই ইজিলি চলে আসে। আর চার্জিং কেসটির হিঞ্জের কোয়ালিটি নিয়ে বলতে গেলে এইটার হিঞ্জ ক্লোজের সময় একটা ট্যাকটাইল সাউন্ড ক্রিয়েট করে, যেটা বেশ স্যাটিসফাইং, কিন্তু হিঞ্জটার কোয়ালিটি আরও বেটার হতে পারতো। আমার কাছে খুব একটা সলিড অ্যান্ড স্টাডি মনে হয়নি। তাছাড়া প্রাইস অনুযায়ী আমি বিল্ড কোয়ালিটি বেশ ডিসেন্টই বলবো। আর ইয়ারবাডসটির শেপ একটু আমার কাছে উইয়ার্ড লেগেছে। এইটা আবার চার্জিং কেসে অনেক সময় রাখতে গেলে ম্যাগনেটের কারণে চার্জিং কেসের উপরেই লেগে যায়, একদম চার্জিং কেসের হোলের ভিতরে না দিলে এই জিনিসটা হয়। সো রাশ টাইমে এইটা অনেক পেরা দিতে পারে আপনাদেরকে। তাছাড়া চার্জিং কেসের সাথে ইয়ারবাডসগুলোর ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট বেশ স্ট্রং। ইয়ারবাডসগুলোর উপরের এই গ্লসি পার্টটাই হচ্ছে টাচ, এবং বেশ বড় টাচ প্যানেল তারা প্রোভাইড করেছে। আর ওয়েবফান রকের ইয়ারবাডসগুলো এক্সট্রিমলি লাইট ওয়েট, দুইটা ইয়ারবাডসের ওয়েট মাত্র 8 গ্রাম। কিন্তু ইয়ারবাডসগুলোতে কোনো এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়নি, যার কারণে এটাতে চার্জ আছে নাকি বা ফোনের সাথে কানেক্ট আছে নাকি তা বোঝা যায় না। অলসো কোনটি রাইট সাইডের কোনটি লেফট সাইডের তা দেখে বোঝা যায় না, কিন্তু ইনার প্যানেলে তারা রাইট লেফট ইন্ডিকেট করে দিয়েছে। অবশ্যই প্রত্যেকবার এটা দেখে পড়তে হবে ইয়ারে। তাছাড়া আর কোনো প্রবলেম আমি ইয়ারবাডসটিতে দেখছি না। নাও দ্য কানেক্টিভিটি। ওয়েবফান রক এইটিতে ব্লুটুথ হিসাবে ইউজ করা হয়েছে ব্লুটুথ ভার্সন 5.0। স্মার্টফোনের সাথে পেয়ারিং নিয়ে আমার কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয়নি, ভেরি ইজিলি এইটা পেয়ার হয়ে যায়। চার্জিং কেসের লিডটা খুলেই পেয়ারিং মোডে যায়, অলসো অটো কানেক্টের জন্য শুধু চার্জিং কেসের লিডটা খুললেই হয়। এই ফিচারটা কিন্তু খুবই ইউজফুল, আর এই প্রাইসে রিয়েলি অ্যামেজিং। আর ইনডোর কন্ডিশনে আমরা অ্যারাউন্ড 6 মিটারের মতো রেঞ্জ পেয়েছি, যা অনেকটাই কম। অটো কানেকশনের স্পিডটা তো আপনারা অলরেডি দেখেছেন। নাও দ্য ফিটিং অ্যান্ড কমফোর্ট। অ্যাজ আই সেড আর্লিয়ার, ইয়ারবাডসগুলোর শেপ একটু ডিফারেন্ট, বাট স্টিল আমার ইয়ারে বেশ কমফোর্টেবলি এটা ফিট হয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন কোন ইয়ার টিপস আপনার ইয়ারে পারফেক্টলি স্যুট হয়। আমাকে ইয়ারবাডসটি কোনো ডিসকমফোর্ট দেয়নি, বাট ইয়ারবাডসটি একটু বাইরের দিকে বেশি থাকে, যার কারণে শুয়ে ইউজ করা যায় না। আর ইয়ারবাডসটি প্রপার সিল ক্রিয়েট করার কারণে নয়েজ আইসোলেশনও বেশ ভালোই পাচ্ছিলাম। নাও দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ দিস ভিডিও, দ্য সাউন্ড কোয়ালিটি। ড্রাইভার হিসাবে ওয়েবফান রকে ইউজ করা হয়েছে 8 মিলিমিটারের ড্রাইভার। এইটার সাউন্ড হচ্ছে টিপিক্যাল ওয়েবফান ইয়ারবাডের মতোই, লটস অফ বুম বুম অ্যান্ড পাঞ্চি বেস। ওয়েবফান রকের বেস একদম বিয়েবাড়ি টাইপের বেস, যারা পছন্দ করেন তাদের জন্যই টার্গেট করে বানানো হয়েছে। সাব বেসে অনেক বুম বুম টাইপের বেস আপনারা এনজয় করবেন এটা থেকে। যারা টিপিক্যাল বুম বুম টাইপের বেস লাভার, তারা চোখ বন্ধ করে ওয়েবফান রক এই বাজেটে নিয়ে নিতে পারেন। বেসের স্পিড, কোয়ান্টিটি আমাকে বেশ সারপ্রাইজ করেছে। আর ডেফিনেটলি এই এক্সেসিভ বেসের কারণে মিডসটা অনেকটাই রিসেস্ট, মিডসটা অনেকটাই পিছনে পড়ে যায়। অলসো যে ট্র্যাকগুলো একটু বেস হেভি, ওইগুলোতে ভোকাল খুঁজেই পাওয়া যায় না। নাও দ্য ট্রেবল। এইটার ট্রেবল আমাকে বেশ ডিসঅ্যাপয়েন্ট করেছে। ট্রেবলে খুব একটা এমফেসাইজ বা স্পার্ক আমরা পাইনি, যার কারণে ট্রেবলটা একদমই এনজয় করিনি আমি। তারা একদম ফুল অন গিয়েছে বেসের দিকে। আর ওয়েবফান রকটির সাউন্ড সেপারেশন আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এই প্রাইসের একটি প্রোডাক্টের সাউন্ড স্টেজ বা ইমাজিং নিয়ে খুব একটা বলার কিছু নেই অনেস্টলি বলতে গেলে। This is gaming mode on. আর পাবজি মোবাইলে লেটেন্সি তো আপনারা দেখলেনই। এইটা গেমিংয়ের জন্য আপনাদেরকে রেকমেন্ড করছি না, বিকজ পাবজি মোবাইলে আমরা জাস্ট বিলো 300 মিলিসেকেন্ড পেয়েছি।
যা গেমিংয়ের জন্য খুব একটা আইডিয়াল না। ওকে, না উইদাউট এনি ফার্দার ডিউ চলুন আমরা ওয়েপন রকের বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটিটা লিসেন করে আসি। ওকে, এখন যে সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে ওয়েফান রকের বিল্ট ইন মাইক্রোফোন থেকে, এবং আমি আমার বাড়িতে বর্তমানে নর্মাল কন্ডিশনে শুট করতেছি, প্লাস আমার মাথায় ঠিক উপরে একটি সিলিং ফ্যান চলতেছে খুবই মডারেট স্পিডে। সো আই থিঙ্ক আপনারা বুঝতে পারবেন এটা অ্যাটলিস্ট ইনডোর কন্ডিশনে কি ধরনের আপনাদেরকে সাপোর্ট দিতে পারে। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ওয়েফান রকের বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটি আপনাদের কাছে কি ধরনের লেগেছে। নাও দ্য কন্ট্রোল প্যানেল। ওয়েপন রকে সব ধরনের কন্ট্রোল ফাংশনস তারা প্রোভাইড করেছে। বেশ বড়সড় একটি টাচ প্যানেল তারা প্রোভাইড করেছে, যার কারণে টাচে কোনো সমস্যা হয় না। সিঙ্গেল প্রেস করলে প্লে পজ হয় মিউজিক, আবার রাইট ইয়ারবাডে ডাবল ট্যাপ করলে ভলিউম ইনক্রিজ হয়, লেফটাতে ডাবল ট্যাপ করলে ডিক্রিজ হয়। রাইট ইয়ারবাডটিতে 2 সেকেন্ড হোল্ড করে ধরে রাখলে নেক্সট হয়, লেফটাতে 2 সেকেন্ড হোল্ড করলে প্রিভিয়াসে যায়, রাইটটাতে ট্রিপল ট্যাপ করলে গেমিং মুড অন হয়, লেফটাতে করলে আবার ভয়েস অ্যাসিস্ট্যান্ট ট্রিগার হয়। সো কন্ট্রোল নিয়ে কোনো প্যারা নেই, ইট হ্যাজ এভরিথিং অ্যান্ড ওয়ার্কস ভেরি নাইসলি। নাও দ্য ব্যাটারি ব্যাকআপ। ওয়েপন রকের চার্জিং কেসে ইউজ করা হয়েছে 300 mAh এর ব্যাটারি, এবং পার ইয়ারবাডে ইউজ করা হয়েছে 40 mAh এর ব্যাটারি। ইয়ারবাডসগুলো সিঙ্গেল ফুল চার্জে আপনাকে ব্যাকআপ দিয়ে থাকবে অ্যারাউন্ড 5 আওয়ার্সের মতো। অবভিয়াসলি ডিপেন্ড করবে এটা আপনার ভলিউমের উপর। আর চার্জিং কেস থেকে ইয়ারবাডসগুলোকে আপনি 3 বারের মতো ফুল চার্জ করতে পারবেন। সো অল টুগেদার আপনারা 15 আওয়ার্সের মতো ব্যাকআপ পেয়ে যাবেন, যেইটা 2022-তে এসে খুব একটা বেশি না। বাট সবথেকে বেস্ট থিং হচ্ছে এটা তারা ফাস্ট চার্জিংয়ের ফিচার্স দিয়েছে। 15 মিনিটস আপনারা চার্জ করলে অ্যারাউন্ড 2 আওয়ার্সের মতো ব্যাকআপ আমরা পেয়েছি। এই প্রাইসে ফাস্ট চার্জিং ফিচার্স রিয়েলি অ্যামেজিং ওয়েপন। ওকে, সো ইন মাই ওপিনিয়ন ওয়েপন রক এই ইয়ারবাডটি বেশ ভালো একটি ইয়ারবাড ফর 1200-1300 টাকা, স্পেশালি যারা বুম বুম টাইপের বেস পছন্দ করেন। এইটার সাউন্ড সিগনেচার হতে পারে এইটার সেলিংয়ের ওয়ান অফ দ্য কি রিজন। অলসো ব্যাটারি সেকশনে তারা যে ফাস্ট চার্জিংয়ের ফিচার্স দিয়েছে এইটাও খুবই ভালো একটি এডিশন। আর প্রাইস অনুযায়ী বিল্ড কোয়ালিটিও খুব একটা খারাপ না। ইউ ক্যান ডেফিনেটলি বাই ইট আপনার যদি বাজেট 1200-1300 টাকা হয়ে থাকে। ওকে, আশা করি আপনাদেরকে ওয়েপন স্টার সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া দিতে পেরেছি। যদি কোনো কিছু মিস করে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো আসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।